মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ একদম ইনটেক ফ্রিজ, কাগজপাতি কার্টন র‍্যাপিং পলিটলি সব আছে। মানে এখনো ইউজ হয় নাই? এক মিনিটও ইউজ হয় নাই। বাহ চমৎকার। এটা ডয়ার গুলো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, ডয়ার গুলো ব্যবহার করতে পারবেন। ডয়ার ব্যবহার করতে পারবেন। হ্যাঁ। কত লিটারের ফ্রিজ? এটা হলো 184 লিটার। দাম কেমন চাচ্ছেন? এটা দাম চাচ্ছি 26,000 টাকা। গ্যারান্টি আছে 100%। কত দিনের? 3 বছরের গ্যারান্টি। 3 বছরের গ্যারান্টি দিচ্ছে। আপনারা দিচ্ছেন না কোম্পানি? অফিশিয়াল গ্যারান্টি দিয়ে দিবে। আচ্ছা অফিসের মার্সেলে দিয়ে দিচ্ছে? হ্যাঁ, দিয়ে আচ্ছা দাম কেমন চাচ্ছেন? এটা দাম 26। আর এই স্টক লটের ফ্রিজ কত পার্সেন্ট অফার দিচ্ছেন? ভাই এটা তো স্টক লটের না, এটা আপনার হলো একদম ইনটেক ফ্রিজ, ঠিক আছে? ইনটেক। আচ্ছা দাম কেমন বলেন? এটা দাম হলো 25,000 টাকা। 25। আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 24 করে দিলাম। 24 23 23 ফিক্সড। ফিক্সড।